দেখুন আজকে নিউ ইয়র্কে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, হেভি বৃষ্টি, ঝুম বৃষ্টি। আর আমার বাগানটার কী অবস্থা, সাথে প্রচুর বাতাস আছে। আমি তো খুব টেনশনে পড়ে গেছি, গাছগুলোর কী অবস্থা হবে। দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, একেবারে বন্যা হয়ে যাবে মনে হয়। আমার দেখা আমেরিকাতে এত বছর আমি এখানে আছি, তো এরকম হেভি বৃষ্টি আমি আর দেখিনি। দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অনেক বেশি বৃষ্টি হচ্ছে আর মনে হয় আমার গাছগুলোকে আবার বৃষ্টির পরে একটু ঠিক করতে হবে। অনেক ফল ফুট এসেছে, কি জানি সব কিছু ঝরে পড়ে যায় কিনা ওই টেনশানে আছি। তো অনেক কষ্ট হয়েছে এই বৃষ্টির ভিতরে এই ভিডিওটা করতে, তবে আসলে খুবই সুন্দর হয়েছে। বৃষ্টি ভেজা দিনে আমার বাগানটা একেবারে সতেজ মনে হচ্ছে। আপনারাও দেখেন, আপনাদের থেকেও ভালো লাগবে আমার মনে হচ্ছে। ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। দেখুন বাগানটা অনেক বেশি সতেজ হয়ে গেছে। মনে হয় আমাকে 1 উইক পানি দিতে হবে না, আমার কাজও একটু কমে গেছে। দেখতে থাকুন।